সাতপদে বাঙালি থেকে আমি হুমায়রা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার ছোট মাছের চচ্চড়ি। আমি করেছি এখানে যে ছোট মাছ পাওয়া যায় সেটি দিয়ে। সবচেয়ে মজাদার ব্যাপার হলো এই চচ্চড়িটি আমি তৈরি করব মাইক্রোওয়েভ ওভেনে। লাগবে মাত্র 18 মিনিট। কি কি লাগবে আমাদের এই মাছের চচ্চড়িটি তৈরি করতে, তো চলুন দেখে নেই কি কি লাগছে এই ছোট মাছের চচ্চড়ি তৈরি করতে। এখানে আছে 200 গ্রাম ছোট মাছ, মলা কিংবা ঢেলার মতো সাইজ হবে। এখানে হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, তারপরে জিরার গুঁড়া আছে 1 চা চামচের চেয়ে কম, 1 চা চামচ, আর 1 চা চামচ লবণ, 1 চা চামচ রসুন, আর 2 টেবিল চামচ পেঁয়াজ, আধা চা চামচ সর্ষে বাটা, হাফ কাপ কুচানো পেঁয়াজ, আর কয়েকটা কাঁচামরিচ ফালি করা। রান্নার জন্য লাগছে সর্ষের তেল। এই রেসিপিটি আমি তৈরি করব মাইক্রোওয়েভ ওভেনে। এখন আমি এই মাছে লবণ দিয়ে দিচ্ছি। যত স্পাইস ছিল বলেছিলাম, যতগুলো স্পাইস সব দিয়ে দিচ্ছি। রসুন বাটা, সর্ষে বাটা, তারপর পেঁয়াজের কুচি, তারপরে যে কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তারপরে এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। তারপরে এখানে হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে, আগেই বলেছি এটা আমি মাইক্রোওয়েভ ওভেনে কুক করব। এখন আমি এটাকে মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দিলাম, জন্য সেট করলাম। এখন স্টার্ট করে দিলাম। এই যে দেখুন, এটা হচ্ছে 10 মিনিট পরের অবস্থা। এখনো এখানে একটু ঝোল আছে। এখন আমি এটাকে আরো 8 মিনিটের জন্য কুক করব ওভেনে। এই যে হয়ে গেল, 8 মিনিট পর নামালাম। এখন আমাদের হয়ে গেল ছোট মাছের চচ্চড়ি। দেখুন, কোনো ঝোল নেই, একেবারে শুকিয়ে গেছে সুন্দর। এখন আমি এই যে সার্ভ করছি। দেখুন, একেবারে চচ্চড়ি হয়ে গেছে। আশা করি এই রেসিপিটি আপনারা মাইক্রোওয়েভে ট্রাই করবেন। আপনারা মলা মাছ, ঢালা মাছ, কাচকি মাছ, যে কোনো ছোট মাছ এভাবে মাইক্রোওয়েভে কুক করতে পারবেন। আশা করি আমাকে জানাবেন কেমন হলো। থ্যাংক ইউ ফর ওয়াচিং।